নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটি ভ্লগে। আজ আমি আছি এখন ক্যানিংয়ে। আজ আমাদের যাত্রা শুরু হবে 13,148 ক্যানিং সোনারপুর লোকাল। তাহলে আমাদের ট্রেন ছাড়ার টাইম হলো 4:45 আর আমাদের সোনারপুর পৌঁছে দেবে 5:27। টোটাল আমাদের জার্নি টাইম 42 মিনিট। বেশি না কথা বলে ট্রেন ছাড়ার পরেই কথা হোক। এই ট্রেন যাত্রায় তালদি, বেদবেরিয়া, ঘুটিয়াড়িশ্বরী এই 4টি স্টেশন আজ আমি স্কিপ করলাম, এবং এই 4টি স্টেশন এর পরের কোনো ভ্লগে আমি দেখিয়ে দেবো। এখন আপনাদের সাথে আমার কথা হচ্ছে পিয়ালি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পিয়ালিতে। পিয়ালির কোড হলো PLI। পিয়ালি স্টেশনের পাশে একটি মাঠ আছে, সেখানে রাসযাত্রা খুব ধুমধাম করে, মানে মেলাটা খুব আর কি ধুমধাম করে হয়। এবং শোনা যায় যে এই পিয়ালি নাকি এই সুন্দরবনের প্রবেশদ্বার। পিয়ালিতে একটি নদীও আছে, কিন্তু সে নদী আর নেই। সে নদী এখন শুকিয়ে সেখানে জনবসতি, বড় বড় জনবসতি গড়ে উঠেছে, কিন্তু সে ব্রিজটা আছে। এই হলো পিয়ালি ব্রিজ, এর নিচে নদী ছিল, কিন্তু এখন নদী নেই। এর পরের হল্ট চাম্পাহাটি। আপনাদের সাথে গিয়ে কথা হবে চাম্পাহাটিতে। আমাদের ট্রেন এখন চাম্পাহাটি স্টেশনে চলে এসছে। চাম্পাহাটিতে পৌঁছানোর টাইম ছিল 5:09, একদম ঠিক টাইমে চলে এসছে। এই চাম্পাহাটির কোড হচ্ছে CHT। তবে বন্ধুরা, আমি বলে রাখি, চাম্পাহাটিতে আতশবাজি যেমন চকলেট বোম, বড় বড় শেল, এই নানা ধরনের বাজি খুবই বিখ্যাত। বন্ধুরা দেখে নিন 4010B শিয়ালদা ক্যানিং লোকাল। এর পরের হল্ট আসছে কালিকাপুর। আপনাদের সাথে গিয়ে কথা হবে কালিকাপুর স্টেশনে। বন্ধুরা, আমরা এখন চলেছি কালিকাপুরে। কালিকাপুরের কোড হলো KLKR। এই কালিকাপুরের একটি গ্রাম প্রধান অঞ্চল, পঞ্চায়েত এলাকা একটা আসলে। এর পরের হল্ট আসছে বিদ্যাধরপুর। এখানে তেমন কিছু বলার নেই, আপনাদের সাথে কথা হবে বিদ্যাধরপুর স্টেশনে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে বিদ্যাধরপুর স্টেশন। আর এই বিদ্যাধরপুরের কোড হলো BDYP। বিদ্যাধরপুর এর পরের স্টেশন লাস্ট
গন্তব্য স্টেশন সোনারপুর। এবারে চলো সোনারপুরে গিয়ে কথা বলা যাক। ভিডিওটি যদি ভালো লাগে আমাকে প্লিজ সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। বিয়াল্লিশ মিনিটের এই ট্রেন যাত্রাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। তো আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে তার লাস্ট গন্তব্য স্টেশন সোনারপুর। তো আমরা সোনারপুর পৌঁছে গেছি অলরেডি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যা যা পালন করে দেবেন, প্লিজ সাপোর্ট করুন। আর ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের অবশ্যই জানাবেন, কোনো ভয় নেই। এরপরের বার থেকে আরও ভালো করার চেষ্টা করবো। তো ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের সাথে কথা হবে নেক্সট কোনো টপিক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।